হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বিডিবি 21 পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা সাধারণত বাসায় সবাই কম বেশি ফ্রিজ ব্যবহার করে থাকি। তো প্রত্যেকের বাসায় আমরা একটা প্রবলেম ফেস করে থাকি, যে দেখা যায় যে আমাদের ফ্রিজে অতিরিক্ত বরফ জমে যায়। তো অতিরিক্ত বরফ জমলে কী করবেন, আজকে ভিডিওটি মূলত এই বিষয়ের উপরেই হবে। তো ভিউয়ার্স, আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা করেছেন তাদের সবাইকে ধন্যবাদ। ফ্রিজে অতিরিক্ত বরফ জমলে কীভাবে পরিষ্কার করবেন? প্রথমেই আপনারা বাসায় ফ্রিজে যদি বরফ জমে থাকে তো সেক্ষেত্রে আপনার প্লাস্টিকের চামচ অথবা কাঠের চামচ দিয়ে পরিষ্কার করতে পারেন। এক্ষেত্রে যে সুবিধাটা হচ্ছে যে ফ্রিজের গায়ে যে পাইপটা থাকছে, গ্যাস পাইপ, এই পাইপটা লিক হওয়ার কোনো সুযোগ থাকছে না এবং ফ্রিজটা আপনার ভালো থাকবে। এছাড়াও আপনাদেরকে যেটা করতে হবে, মাঝে মধ্যে আপনার ফ্রিজটা খুলে চেক করবেন যে তাপমাত্রাটা ঠিক আছে কি না। অনেক সময় থার্মোস্ট্যাটের কারণেও দেখা যায় ফ্রিজে অতিরিক্ত বরফ জমে যায়, যার কারণে আপনারা চেষ্টা করবেন, এটা খেয়াল রাখবেন যে থার্মোমিটারের আপনার যে টেম্পারেচারটা এটা ঠিক আছে কি না। এছাড়াও আপনারা যে ফ্রিজটি বাসায় ব্যবহার করছেন এই ফ্রিজগুলো দেয়াল থেকে কমপক্ষে 1 ফুট দূরত্বে রাখবেন, তাহলে আপনার ফ্রিজে অতিরিক্ত বরফ জমবে না এবং ফ্রিজের কয়েলটাও ঠান্ডা থাকবে। তাছাড়াও আপনারা ফ্রিজটা, আমরা অনেক সময় দেখা যায় যে ফ্রিজটা বারবার খোলামেলা করি বা দেখা যাচ্ছে ফ্রিজটা যদি দরজাটা যদি বেশিক্ষণ খুলে রাখি, এক্ষেত্রেও কিন্তু ফ্রিজে বেশি বরফ যাওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে আপনারা এই অভ্যাসগুলো পরিত্যাগ করবেন। এছাড়াও ফ্রিজটা কখনও আপনারা চুলা বা ওয়াটার হিটার বা ওভেনের পাশে রাখবেন না, কারণ ওয়াটার হিটার বা ওভেনের পাশে রাখলেও ফ্রিজে কিন্তু অতিরিক্ত বরফটা জমে থাকে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।